50 হার্জ। এটা একটা এলইডি লাইট আছে, দেখতে পাচ্ছেন। সুইচ দেওয়ার সাথে সাথে এর এলইডি লাইটটা জ্বলবে। এটা কোম্পানি 2 বছর ওয়ারেন্টি দিচ্ছে। এবার আমি আপনাদেরকে ওয়াটার হিটারটা আনবক্সিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এই ওয়াটার হিটারটা খুবই একটা নামি দামি কোম্পানির ওয়াটার হিটার, কম্পটন গ্রিপস। আপনারা এটার নাম শুনেই থাকবেন। আইএসআই মান্যতাপ্রাপ্ত একটা কোম্পানি। এই কোম্পানি যে সকল ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি তৈরি করে সবগুলোই খুবই উন্নত মানের। তো আপনারা দেখুন, আমি প্যাকেটটা আনবক্সিং করছি। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমি প্যাকেট থেকে বার করে ফেলেছি ওয়াটার হিটারটা।